এক গর্ভবতী মা তোতা একদিন রাস্তা দিয়ে উড়ে যাচ্ছিল। হঠাৎ সে খুব অসুস্থ হয়ে পড়ে এবং মাটিতে বসে যায়। তার চোখে ভয় আর কষ্ট স্পষ্ট দেখা যাচ্ছিল। পথচারী কয়েকটি পাখি বিষয়টি দেখে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। একজন দয়ালু মানুষ দ্রুত তোতাটিকে তুলে নেয়। তাকে সঙ্গে সঙ্গে পশু হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা যত্ন সহকারে মা তোতাটির চিকিৎসা করেন। কিছুক্ষণ পর সে ধীরে ধীরে সুস্থ হতে থাকে। মা তোতা নিজের পেটে থাকা ছানাদের কথা ভেবে শান্তি পায়। হাসপাতালে সবাই খুশি হয় আর ভালোবাসায় গল্পটির শেষ হয়।